এত সুন্দর এই পৃথিবী, নেই যার কোনো তুলনা। দু চোখ ভরে দেখে আমার দেখার স্বাদ মিটে না। মাটির বুকে সোনালী ফসল, মাঠ ভরা ধান, মাখলুকাতের জন্য খাবার সৃষ্টিকর্তার দান। তুমি না খাওয়াইলে দয়াল খাইতে আমরা পারবো না। দু চোখ ভরে দেখে আমার দেখার স্বাদ মিটে না। মাথার ঘাম ফেলিয়ে পায়ে রোদ বৃষ্টি আর ঝরে, এই ফসলেরও লাইগা কৃষক কতই কষ্ট করে। এই ফসলের উপরে যেন দুর্যোগ তুমি দিও না। দু চোখ ভরে দেখে আমার দেখার স্বাদ মিটে না। মাটির বুকে সবুজ ঘাসে ফুলে ফল ধরে, আশায় আছে এই ফল কৃষক নিয়ে আসবে ঘরে। তোমার রহম ছাড়া দয়াল ফসল ঘরে আনতে পারবো না। দু চোখ ভরে দেখে আমার দেখার স্বাদ মিটে না।